আত্মসম্মান রক্ষার সবচেয়ে বড় ভাষা হলো নীরবে সরে আসা। সব যুদ্ধ মুখে হয় না, কিছু যুদ্ধ হয় চুপচাপ হেরে গিয়ে, আবার জিতে ওঠে নিজের পাশে দাঁড়িয়ে। এক সময় ছিল যখন যে কোনো সম্পর্ক ধরে রাখার জন্য প্রাণপণে লড়েছি। ভেবেছিলাম যার সঙ্গে একটু ভালোবাসা, বন্ধুত্ব বা আত্মীয়তা আছে তাকে হারালে যেন জীবন একেবারেই থেমে যাবে, যেন জীবন থেকে একটা মূল্যবান অংশ হারিয়ে যাবে। তাই কথা না বলেও থেকেছি, গুরুত্ব না পেলেও পাশে থেকেছি, ভুল বুঝেও বুঝি না এমন ভান করেছি। বিশ্বাস করতাম একদিন বুঝবে আমার উপস্থিতির মূল্য, আমার নিঃশর্ত সময় দেওয়ার মানে। কিন্তু সময়ের সাথে আমি বুঝে গেছি যে চাইলে সে থেকেও যাবে, আর যে যাবে তাকে হাজার চেষ্টা করেও ধরে রাখা যায় না। কেউ যদি তোমার অনুপস্থিতিতে স্বস্তিতে থাকে, তবে তোমার উপস্থিতিতে সে শুধুই অভ্যস্ত ছিল, প্রয়োজন ছিল না। আজকাল আমি আর কোনো বা কারো পাশে থাকার জন্য নিজেকে ছোট করি না। আমি শিখেছি সবসময় লড়ে টিকে থাকতে হয় না। আমি শিখেছি সবসময় লড়ে টিকে থাকতে হয় না। কখনো কখনো নিজেকে সরিয়ে নেওয়াটাই সবচেয়ে সাহসী সিদ্ধান্ত। কারণ নিজের গুরুত্ব বোঝা কোনো অহংকার নয়, এটা নিজের প্রতি নিজের ভালোবাসা। আমরা অনেক সম্পর্কের সাথে জড়িয়ে থাকি শুধুই অভ্যাসের জন্য, হৃদয়ের টানে একদমই নয়। একসময় তারা ভুলে যায় তুমি কতটা সময় দিয়েছ, কতটা গুরুত্ব দিয়েছ, আর তুমিও ভুলে যাও যে তুমি কতটা নিজের অস্তিত্ব হারিয়ে ফেলেছ অন্যকে গুরুত্ব দিতে গিয়ে। এখন আমি আর কারো অবহেলায় ভেঙে পড়ি না। ভালোবাসাহীন সম্পর্কের ভান ধরে রাখা আমার আত্মমর্যাদার বিরুদ্ধে কাজ করে। তাই আমি চুপ করে সরে যাই, নিঃশব্দে, বিনা শব্দে। অনেকেই ভাবে এই চলে যাওয়া মানে পরাজয়। তারা বোঝে না এই সরে আসার পিছনে লুকিয়ে থাকে কত রাতের কান্না, নিজের অস্থির প্রশ্ন, ভাঙা অনুভব, বোবা যন্ত্রণার দীর্ঘশ্বাস। আজ যদি কাউকে ছেড়ে আসি, সেটা অপমান নয়, এটা আমার নিজের প্রতি সম্মান, নিজের প্রতি যত্ন। কারণ আমি এখন জানি যে সত্যি চায় সে কখনো হাত ছাড়ে না। আর আমি নিজেকে এতটাই ভালোবাসতে শিখেছি যে আর কাউকে আমাকে অবহেলা করার সুযোগই দিই না। নীরব চলে যাওয়া কোনো দুর্বলতা নয়, এটা একরকম শক্তি। অনেক অভিজ্ঞতা, অনেক না পাওয়ার কষ্ট, আর অনেক না বলা কথা জমে থাকা একটি পরিণতি, যার নাম নিজেকে ভালোবাসা।